হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল জে আর মিনিং। আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে সাউন্ড স্লিপ। এর বাংলা অর্থগুলি হচ্ছে ভালো ঘুম, ঘোর নিদ্রা, গভীর ঘুম। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে শি অলওয়েজ ফিলস রিফ্রেশড আফটার এ নাইট অফ সাউন্ড স্লিপ। আমি আবারও বলছি, শি অলওয়েজ ফিলস রিফ্রেশড আফটার এ নাইট অফ সাউন্ড স্লিপ। এর বাংলা অর্থটি হচ্ছে রাতে ভালো ঘুমের পর সে সবসময় সতেজ বোধ করে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে আফটার এ লং ডে অফ ওয়ার্ক আই হ্যাড এ সাউন্ড স্লিপ। আমি আবারও বলছি, আফটার এ লং ডে অফ ওয়ার্ক আই হ্যাড এ সাউন্ড স্লিপ। এর বাংলা অর্থটি হচ্ছে সারাদিন কাজ করার পর একটা ভালো ঘুম হলো। ধন্যবাদ।